দেওয়ালের প্রতিটা ইট আজও সাক্ষী তোমার অস্থি ভাঙা শ্রমের। প্রতিটি অন্নকণায় মিশে আছে ললাটের নোনা জল, এক অলিখিত মহাকাব্য। তুমি সেই প্রদীপ যে অবলীলায় দাও দাও পুড়ে জ্বেলেছ নোরের আলো, অথচ দিন শেষে নিজের তলাতেই জমেছে এক গাঢ় নিশ্ছিদ্র অন্ধকার। তোমার বিন্দু বিন্দু ঘাম যখন মুদ্রা হয়ে ঝরে পড়ে সংসারের আঙিনায়, সবাই তা কুড়িয়ে নেয় পরম তৃপ্তিতে, হিসাব মেলাই আগামীর সুখের। কিন্তু সেই মুদ্রার বিনিময়ে তোমার আত্মায় যে গভীর ক্ষত আর রক্তক্ষরণ, তা দেখার ফুরসত কারণে সবাই আজ আত্মসুখের মায়া জালে মত্ত। তুমি আজ সেই জং ধরা অকেজ যন্ত্রের মতো, যার উপযোগিতা ফুরালে ফেলে রাখা হয় ধুলাবালি আর অবজ্ঞার এক নিভৃত স্যাঁতস্যাঁতে নির্বাসনে। তোমার উপার্জনে কিনা বসনে যখন লাগে উৎসবের উজ্জ্বল রং, উন্মাদ সেই ভিড়ের ভিতরে তুমি কেবল এক অবহেলিত অনাহত ছায়া। ক্লান্তির ভারে নুইয়ে পড়া দেহটা জরা আর ব্যাধির আঁতুড়ঘর। তোমার লড়াকু মস্তিষ্কে থাবা বসিয়েছে এক বিষাক্ত অসুখ, নামহীন কোনো জহর। তোমার রুগ্ন শরীরের আর্তনাদ আজ আর কারো মনের সমবেদনা জাগায় না, বরং ওই জীর্ণ বিলাপের শব্দে ছন্দপতন ঘটে আনন্দের, সৃষ্টি হয় অসহ্য বিরক্তি। যে হাতগুলো একদিন অন্যের সংস্থান করত, তারা আজ সেবার প্রত্যাশী বলে আপনজনের চোখে তুমি এক স্থবির বোঝা, এক অহেতুক দীর্ঘশ্বাসের বিড়ম্বনা। তোমার অসুস্থতা যেন এক অপরাধের গ্লানি, যা বয়ে বেড়াতে হয় একা নিভৃতে। তুমি আজ রিক্ত, কারণ তুমি দুহাত উজাড় করে বিলিয়ে দিয়েছ নিজের সবটুকু। পাহাড় যেমন সহস্রাব্দ ধরে নিঃশব্দে সয়ে যায় পৃথিবীর সবটুকু ভার, তুমিও দাঁড়িয়ে আছো আজ তেমন, বুকের ভিতর স্তব্ধতার এক হাহাকার নিয়ে। সংসার চলছে তোমার অস্তিত্বের দহনে, তোমার অবশিষ্ট নিঃশ্বাসের জ্বালানিতে, অথচ সেই আগুনের তাপে তোমার হৃদয় পুড়ে যখন ছাই হচ্ছে অবিরত, তা অনুভব করার মতো কোনো জীবন্ত প্রাণ আজ আর সেই ঘরে অবশিষ্ট নেই।